অনিশ্চিত অপেক্ষা জেনেও নিজেকে তিলে তিলে করে কষ্ট দিয়েছি। এখন হাজারো স্বপ্ন, স্মৃতি, প্রতিশ্রুতি আমাকে ঘুমাতে দেয় না। তোমাকে নিয়ে এখনো এত কিছু, কারণ ভুলে গেলে তো ভুলেই গেলাম, ভালোবাসলাম কই? এই যুগে এতটা পাগলের মতো কেউ কাউকে ভালোবাসে না। আমি সাকিব, আমাদের দুজনের বাসায় ছিল একই শহরে, আমতলি। সে আমার শখের ছিল, শখ করে তাকে পুটু বলে ডাকতাম। ভালোবেসে হারিয়েছি সম্মান, শরীরে ঝরেছে রক্ত, পেয়েছি বিচ্ছেদের যন্ত্রণার অপবাদ। সে আমার জীবনে এসেছিল 3 বছর হলো, সম্পর্কের 3 বছর পেরিয়ে গেল। মাঝপথে কিছুটা রাগ অভিমান নিয়ে সে নিজেকে আড়াল করে নিয়েছে। সব মিলে আমাদের সম্পর্ক ছিল 2 বছরের। হারানোর পরেও তাকে অনেক সাধনা করে পেয়েছিলাম। আমাদের মধ্যে যত রাগ অভিমান হতো, তবু আমাদের কথা বলা বন্ধ হতো না। এত সহজে অল্প সময়ের মধ্যে সবকিছু শেষ হবে কখনোই ভাবিনি। অনেক ভালোবেসেছিল সে আমায়। তার স্মৃতি মোড়ানো অনেক কিছু আছে। সেই সেন্ট্রাল হসপিটালের রাতের কথা, একটু পর পর লুকিয়ে এসে বাইরে দেখা করা, কিছু খাইনি বলে পানি আর কেক কিনে দিয়েছিল, মাঝরাতের ল্যাম্পপোস্টের নিচে হাঁটাহাঁটি, কত স্মৃতি আমাদের। তোমার জন্য ভোরবেলা হাঁটতে বের হওয়া, বলতে পারবে কখনো? স্মৃতিচরণে গেঁথে যাওয়া আজও মনে পড়ে, বৃষ্টি ভেজা বাইকে পটুয়াখালী যাওয়া, তোমার সাথে কাটানো সময়গুলো কত স্মৃতি মনে আছে? তোমার সাথে বৃষ্টির ভিতরে রিক্সায়, তারপর বাইকে ভিজে ভিজে অনেকটা পথ পাড়ি দেওয়া, এই অনুভূতিগুলো আমি কখনোই ভুলতে পারবো না। তুমি পারবে তো? রাত করে তোমায় আঘাত করেছিলাম, তোমার চোখ দিয়ে পানি ঝরছিল। সত্যি ওই দিন তোমার চোখের পানি দেখে নিচের ভেতরটা কেঁপে উঠেছিল। জড়িয়ে নিয়েছিলাম, তুমি যে আমার আপনজন। তোমার সাথে কাটানোর সময় তোমার স্পর্শ করা, তোমার মায়াবী মুখটা আজও ভেসে ওঠে। কখনো ভাবিনি আমাদের বিচ্ছেদ হবে। মরার আগ পর্যন্ত একসাথে থাকার ওয়াদা করেছিলাম। যতই খারাপ পরিস্থিতি আসুক না কেন, একসাথে মোকাবেলা করব বলেছিলাম। কতই না স্বপ্ন ছিল আমাদের, চাইলেই কি পূরণ করা যেত না? আমরা কি এক হতে পারতাম না? কত সুন্দর হতো আমাদের জীবনটা। সবকিছু মানিয়ে নিয়েছিলাম। তোমাকে ধরে রাখার জন্য কি না করেছি। তোমার জন্য রক্ত ঝরিয়েছি, আত্মসম্মান হারিয়েছি, তবুও ছেড়ে যায়নি। সবার কাছে ছোট হয়েছি, কত অসহায়ের মতো কান্না করেছিলাম। এখনো মনে আছে এতটা আঘাত করেছিলে। কত মানুষ কত কিছুই না বুঝাইলো, আমি বুঝলাম না। আমি আমার ভালোবাসাটাই আগে দেখেছি। পরিবারের মানুষগুলো এখন বলতেছে, কই গেল এত ভালোবাসা? আমাকে এত খারাপ ভাবে ঠকাইছো, তবু আমার গল্পে আমি তোমাকে খারাপ বানাইনি। একটু একটু করে অর্জন করা সম্মান সবকিছু বিসর্জন দিয়েও তোমাকে রাখতে পারিনি। তোমার দেওয়া অজুহাত গুলো আজও মানতে পারিনি। এতটাই বাজেভাবে ঠকালে যে আমি কাউকে বলতেই পারিনি। তবুও তোমায় ঘৃণা করি না আমি। বিচ্ছেদের এতটা সময় পার হওয়ার পরেও আমি স্বাভাবিক হতে পারিনি। প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ পড়ি, মাঝে মাঝে তাহাজ্জুদ পড়ি, কতই না চোখের পানি ঝরে। প্রতিটা মোনাজাতে তুমিই ছিলে আর থাকবেও। আমাকে দেওয়া দুঃখ তোমাকে ছাড়বে না। প্রতিটা মুহূর্তে অস্থির হয়ে যাই। খাবার সামনে নামাজে দাঁড়িয়ে আমার চোখের পানি ঝরতে থাকে। রাত জেগে কথা বলার অভ্যাস ভুলবো আমি কিভাবে? বলতে পারবে কেন ছেড়ে গেলে আমায়? কি কমতি ছিল? কি করলে তোমায় পেতাম আমি আসলে জানি না। তুমি খুব ভালো আছো, একটু আমার দিকে তাকাও, দেখো আমি শেষ। চাইলেই তোমাকে আমি ভুলে থাকতে পারি। স্বার্থপর দুনিয়াতে আমি তোমার মতো স্বার্থপর হতে পারি না। তোমার মতো যদি আমি ছেড়ে চলে যেতাম, তাহলে আমি ভালোই বাসলাম কই? খুব অস্থির হয়ে যাই। তুমি কেমন আছো, কি করছো, কি খেয়েছো, কার সাথে কথা বলছো, এগুলো ভাবতে ভাবতে আমি আজও শেষ। আজও তোমার অনিশ্চিত অপেক্ষায় নিজেকে তিলে তিলে কষ্ট দিচ্ছি। যখন কেউ কাউকে নিজের থেকে বেশি ভালোবেসে ফেলে, তখন কিন্তু সে তাকে মূল্যায়ন করতে পারে না। আজকে আমি এখানে দাঁড়িয়ে শুধুমাত্র নিজের থেকে বেশি তোমাকে ভালোবেসেছি বলে। তুমি কাঁদবে, আমায় মনে করে কাঁদবে, যখন বুঝবে আমি তোমার জীবনে কি ছিলাম আর তুমি কি হারালে। স্বার্থপর দুনিয়াতে এমন স্বার্থপরায়ণতা মানুষের সাথে কারো দেখা না হোক, কাউকে এমন দুঃখ হাতছানি দিয়ে না ডাকুক। আজকে আমার এই দুঃখগুলো কখনোই ছাড়বে না তোমার। তুমি একবার বলেই দেখতা, তোমার সাহস পেলে পুরোটা জয় করে নিতাম।